সঙ্গীর প্রতি ভালোবাসা বা শোক পালনের বিষয়টি শুধু মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়। অনেক প্রাণী তাদের সঙ্গীর মৃত্যুর পর গভীর শোক প্রকাশ করে। গবেষকরা বলছেন, এ ভালোবাসা এবং সংবেদনশীলতা শুধু মানুষের গুণ নয়, এটি প্রকৃতির একটি সার্বজনীন বৈশিষ্ট্য। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে। প্রিয়জনের বিরহে শুধু মানুষই শোক পালন করে এমনটি নয়, সঙ্গীর প্রতি ভালোবাসা বা শোক পালন করে প্রাণীরাও। সঙ্গী হারানোর যন্ত্রণায় অশ্রু ফেলে হয়ে পড়ে উদাসীন, হোক সেটা বিচ্ছেদ অথবা মৃত্যু। তেমনই এক সামাজিক ও আবেগপ্রবণ প্রাণী হাতি। তাদের পরিবারের সদস্য বা সঙ্গীর মৃত্যু হলে তারা শোক পালন করে। মৃত হাতির পাশে দাঁড়িয়ে তারা নিঃশব্দে সময় কাটায়। অন্যদিকে ডলফিন অত্যন্ত বুদ্ধিমান এবং সংবেদনশীল প্রাণী। সঙ্গী বা দলের কোনো সদস্য মারা গেলে তারা তাকে ঘিরে জড়ো হয় এবং অনেকক্ষণ ধরে মৃতদেহের কাছে থাকে। কিছু প্রজাতির ডলফিন মৃতদেহকে পানির উপরে ভাসিয়ে রাখার চেষ্টা করে যেন মৃতদেহ ডুবে না যায়। এদিকে তিমিরা মৃত সদস্যকে ঘিরে সাঁতার কাটে এবং এক ধরনের শোক সঙ্গীত তৈরি করে। কাকের বুদ্ধিমত্তা এবং সামাজিক সংযোগ অত্যন্ত গভীর। কোনো কাক মারা গেলে তার দলীয় সদস্যরা মৃত কাকের চারপাশে জড়ো হয়ে শোক পালন করে। তারা মৃতদেহের কাছে দীর্ঘক্ষণ থাকে এবং এক ধরনের ডাকাডাকি বা উচ্চস্বরে চিৎকার করে। একইভাবে পেঙ্গুইনের কোনো সঙ্গী মারা গেলে তারা একা বসে থাকে, খাদ্য গ্রহণ বন্ধ করে দেয় এবং কখনো কখনো নিজের দলের সঙ্গে মেলামেশাও কমিয়ে দেয়। বানর ও শিম্পাঞ্জিরা তাদের পরিবারের সদস্য বা সঙ্গীর মৃত্যুতে গভীর দুঃখ প্রকাশ করে। শিম্পাঞ্জিরা মৃতদেহের কাছে বসে থাকে এবং কখনো কখনো মৃতদেহকে নাড়িয়ে দেখার চেষ্টা করে। কিছু প্রজাতির বানর তাদের মৃত সন্তানের দেহকে দীর্ঘ সময় ধরে বহন করে চলে। সৈয়দ নওশাদ, বিজয় টিভি, নিউজ ডেস্ক।